এইদিকে নাকি কোনো সারা শব্দ নেই, শুধু বাইরে থেকে কিচিরমিচির পাখির ডাক আর মাঝে মধ্যে ঝিঝি পোকার ডাক বেশি আসছে। এইদিকে একটা জায়গা আছে, হালকা লাইট দেখতে পাচ্ছি, এটাই হবে। আচ্ছা বাদুড় নেই, সাপ নাকি রে ভাই? যদি আমরা এখানে আটকে পড়ি, কেউ কোনো জানতেই পারবে না যে গুহার ভিতরে কারা আছে, এখানেই থেকেই মরে যাব। উত্তর পূর্ব ভারতের 7 সিস্টার রাজ্যগুলির মধ্যে অন্যতম মেঘালয়, যার অর্থ মেঘের আবাসস্থল। 1972 সালের 21 জানুয়ারি খাসি হিলস, জয়ন্তিয়া হিলস এবং গারো হিলস জেলাগুলি নিয়ে এই মেঘালয় রাজ্য তৈরি হয়। এর আগে পর্যন্ত মেঘালয় ছিল পূর্ব আসামের অংশ। মেঘালয়ের উত্তর পূর্বে রয়েছে আসাম রাজ্য, দক্ষিণ পশ্চিমে প্রতিবেশী দেশ বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং রংপুর। মেঘালয় ভারত এবং বাংলাদেশের বাণিজ্য পথের অন্যতম করিডোর। মেঘালয়ের রাজধানী শিলং। ব্রিটিশ শাসনকালে যাকে বলা হতো প্রাচ্য স্কটল্যান্ড। ভৌগোলিক দিক থেকে এই রাজ্যের প্রায় 70 বনভূমি। মেঘালয় পৃথিবীর সবচেয়ে আর্দ্র অঞ্চল। বার্ষিক বৃষ্টিপাতের গড় পরিমাণ 12,000 মিলিমিটারের কাছাকাছি। মেঘালয় রাজ্যে উপজাতিরা সংখ্যাগরিষ্ঠ, যার মধ্যে বৃহত্তম খাসি, তারপর গারো এবং জয়ন্তিয়া। জনসংখ্যার 75%ই খ্রিস্টান। এই হল মেঘালয় রাজ্যের সংক্ষিপ্ত পরিচয়। আজ আমাদের মেঘালয় ভ্রমণের তৃতীয় দিন শুরু হচ্ছে চেরাপুঞ্জি থেকে। মেঘালয় ভ্রমণে আজ আমাদের তৃতীয় দিন, আর ঘড়িতে সময় সকাল 6:30। আজকে আমরা মেনলি কি দেখব, মানে আজকে আমাদের যে তৃতীয় দিন? আজকে আমি প্রথমে ভাবছি 7 সিস্টারে যাব। আচ্ছা, 7 সিস্টার একটা ওয়াটারফলস, সেটা দেখে একটা বৃহৎ একটা ওয়াটারফলস আছে, এটা 7 সিস্টার থেকে প্রায় 15 কিলোমিটার 20 কিলোমিটার হবে, যেটার নাম হলো ক্যানরেম ওয়াটারফলস। ক্যানরেম হ্যাঁ, ক্যানরেমটা হলো 3টা ধাপে জল পড়ে। তারপরে আমরা যাবো ডাবল ডেকার রুট ব্রিজ, টেরনা ভিলেজ। ওখানে তো ট্রেকিং এর একটা ব্যাপার আছে মনে হয়। এটাতে ট্রেকিং ব্যাপার আছে, এটাতে রেনবো ফল দিয়ে 5-5.5 ঘন্টার ট্রেক আছে। সেটা ট্রেক করে তারপরে যদি আমরা সময় পাই তাহলে কিছু একটা দেখবো। অনেক কিছু আছে, আরো মৌসমাই কেভ আছে, আমাদের সামনে আরোয়া কেভ আছে, এগুলো দেখবো। সূর্যোদয় থেকে সূর্যাস্ত, এর মধ্যে যতটা সম্ভব টুরিস্ট স্পট কভার করা যায়, এই ছিল আমাদের লক্ষ্য। তাই সাত সকালেই এনার্জির পারদকে চড়িয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়তাম এই মেঘালয় ভ্রমণের দিনগুলোতে। আর কি দেখব না দেখব এই সমস্তই প্ল্যান হতো পথে যেতে যেতে। আর ঠিক এই কারণে কিন্তু আজকে আমরা কোনো ব্রেকফাস্ট করিনি। মানে সকাল বলতে গেলে সকালবেলায় বলে যে খালি পেটে কোথাও বেরোতে হয় না, কিন্তু আজ আমরা খালি পেটেই বেরিয়েছি, কিছু খাওয়া দাওয়া কিছু করিনি। ইচ্ছে আছে রাস্তায় কোথাও ব্রেকফাস্ট করে নেবো, কারণ আমরা আজকে সময় নষ্ট করতে পারবো না, কারণ এক একটা সময় মানে একটা মিনিট খুব মূল্যবান। আর সত্যি বলতে আমি বিশ্বাস করি, যে সময়কে নষ্ট করে সময় তাকে নষ্ট করে। এই সকালেও টিপ করে শুরু হয়ে গেছে বৃষ্টি। আজকের দিনটা, আজকের সকালটা শুরু হোক 7 সিস্টার ওয়াটারফলস দিয়ে। আর দেখুন, টুরিস্ট বলতে এখন আমরাই, দোকানগুলো খুলেছে, কারণ এখন এই সকালে কোনো টুরিস্ট নেই। এইখান থেকে কিন্তু দেখা যাবে হচ্ছে 7 সিস্টার ওয়াটারফলস। এটাই হচ্ছে এটার ভিউ পয়েন্ট। 7 সিস্টার ওয়াটারফলসের ভিডিও করতে গিয়ে বুঝলাম আমার ক্যামেরা এতটাও শক্তিশালী নয় যে এই ওয়াটারফলসের সিনেম্যাটিক ফুটেজ নেবে। অতএব আহ্বান করা যাক আমার বাজ পাখিকে। এটাই কিন্তু জল কম, যদি জল এটায় প্রচুর থাকতো না তাহলে দেখতে ভালো লাগতো। আমি যে ড্রোন পাঠিয়েছিলাম না, ড্রোনটা ওর কাছাকাছি গিয়েছিল, তাতে মোটামুটি দেখাচ্ছিল রেঞ্জ 1 কিলোমিটার। মানে ওইখান থেকে কিন্তু আমরা 1 কিলোমিটার দূরে আছি, মনে হচ্ছে যে এই তো কাছে, এই তো নাগালে, তা নয়, অনেকটাই দূরে রয়েছে। আর আজকে ড্রোন নামাতে গিয়ে আবার সেই আঙুলে লেগে গিয়েছে হালকা করে, জোয়ার গিয়ে যেখানে আঙুল কেটেছিল ঠিক সেই জায়গাতে লেগেছে। প্রত্যেকবার কিন্তু আঙুলটা কি করে ভুল করে টাচ হয়ে যায়, মানে এটা একটা বিরাট আতঙ্ক ড্রোনকে ল্যান্ড করানো হাতে। উপায় নেই, যেখানে সেখানে ল্যান্ড করলে ধুলো টেনে নেয়। এখানে এরকম সব দোকান রয়েছে, এখান থেকে খাবো হচ্ছে আজকে সকালের চার, সেই সাথে হালকা কিছু ব্রেকফাস্ট। প্রদীপ দা নিয়েছে ব্রেড অমলেট, বাট আমি শুধু ব্রেডই নিয়েছি,
কারণ আমি তো সাথে সেই জ্যাম নিয়েছিলাম, সেই জম্মু থেকে জ্যামটা কিনেছিলাম। জ্যামটা খেতে খুব ভালো, আমি ওখান থেকে মোটামুটি 10টা মতো পাউচ কিনেছিলাম। গরম জল এখান থেকে নিয়ে নিয়েছি, ফ্লাক্স তো আছেই, আর সাথে তো গুঁড়ো দুধ, চিনি, টি ব্যাগ আছে। তো নিজের চা নিজে বানিয়ে নেবো শান্তিতে, অ্যাটলিস্ট মিষ্টিটা তো অ্যাডজাস্ট থাকবে। ঘুম থেকে ওঠে না মিষ্টি চা খেলে মাথা ব্যথা গরম হয়ে যায়। চা পর্ব শেষ করে কুয়াশা মাখা পথ ধরে আমরা রওনা দিয়েছি আমাদের পরবর্তী গন্তব্যে। তবে এই যাত্রাপথে এক জায়গায় দাঁড়াতে হলো। আজকে রাত্রে আমরা এখানে থাকবো দ্য অ্যাডো অফ ক্লাউড রিসর্টে। এই হচ্ছে রিসর্ট, আর এইগুলো সমস্ত ছোটো ছোটো কটেজ। আজকে রাত্রের আশ্রয়স্থল চেরাপুঞ্জিতে। বাংলাদেশের সঙ্গে তো আমাদের ডিস্টেন্স খুব বেশি নেই না, আমরা আরো নিচে গেলে আরো পাশে দেখব। নদীর ওই পারে কি বাংলাদেশ? হ্যাঁ, একদম নিচে ওই দিকটায় বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু খুব দেখা যায়, মানে একদম কাছেই রয়েছে। দেখা যাক কবে ভিসা বাড়িতে আসে, তারপরে আবার ট্রেনের টিকিট কাটতে হবে বাংলাদেশ যাওয়ার জন্য। আজ যখন এই পর্ব আপনারা দেখছেন ততক্ষণে বাংলাদেশের ভিসা আমার বাড়িতে চলে এসেছে। তবে বাংলাদেশ কবে যাব সেটা আপাতত বলছি না, ঠিক টাইমে আপডেট দিয়ে দেবো। তবে এই মুহূর্তে যেটা না বললেই নয়, আমরা পৌঁছে গেছি আমাদের দ্বিতীয় গন্তব্যে, যে গন্তব্যের নাম ক্যানরেম ওয়াটারফলস। কি লাগছে দেখুন একবার। চেরাপুঞ্জি থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত কাইনরেম ওয়াটারফলস ভারতের 7ম সর্বোচ্চ ওয়াটারফলস এবং একই সাথে মেঘালয়ের বিখ্যাত ফলসগুলির মধ্যে অন্যতম। এই ফলসের উচ্চতা প্রায় 305 মিটার এবং জল এখানে 3টে স্তরে পতিত হয়। এটার হাইট মোটামুটি জলটা যেখান থেকে আসছে এখান থেকে প্রায় 300 মিটার, 300 মিটারও বেশি। এবার ড্রোনের একটা লিমিটেশন থাকে, সেই লিমিটেশনের উপরে আমি ড্রোনকে পাঠাই না। 224 মিটার কি 226 মিটার পর্যন্ত গিয়েছিল ড্রোন। তার যদি ওর উপরে পাঠাতাম তাহলে জলটা যেখান থেকে আসছে না সেই উৎসটাও পর্যন্ত দেখা যেত, জলটা ঘর থেকে নেমে আসছে। তবে যারা ঝর্ণার জল স্পর্শ করতে চান, একটু কাছে যেতে চান, সেই অপশনও এখানে রয়েছে। এই পথ ধরেই রয়েছে নিচে যাওয়ার জায়গা। আগে আর যাওয়া যাবে না, আগে এখানে আটকানো রয়েছে, কারণ পাথর উপর থেকে পড়তে পারে। আর এই রকম সিঁড়ি দিয়ে জল নেমে যাচ্ছে। জল কিন্তু সেরকম ঠান্ডা নেই, পাহাড়ের ঝর্ণায় যেরকম আমরা দেখি জল ভীষণ ঠান্ডা, জল কিন্তু সেরকম ঠান্ডা নেই, নর্মাল। পুরো ওয়াটারফলসের ওপরটা এখন মেঘে ঢেকে গিয়েছে। ভাগ্যিস তখন ড্রোনটাকে পাঠিয়েছিলাম, না হলে আজকে আর মানে ওপরে যে ভিউজটা, যে জলটা যে নেমে আসছে ওটা কিন্তু পেতাম না। যে পথ ধরে এসেছিলাম সেই পথ ধরেই আবারও ফিরতে হবে চেরাপুঞ্জির দিকে, কারণ আমাদের পরবর্তী গন্তব্যের রাস্তা সম্পূর্ণ বিপরীতে। যখন এসেছিলাম তখন আশেপাশের পরিবেশ অনেকটাই পরিষ্কার ছিল, কিন্তু ফেরার পথে ভেসে বেড়ানো মেঘ বারবার আমাদের রাস্তা আটকে চলার গতিতে এক প্রকার লাগাম টেনে বলতে চাইল, কিসের এত তাড়া। মেঘের রাজ্যে বেড়াতে আসবো আর মেঘের স্পর্শ পাবো না, এটা তো হতে পারে না। চলুন আমরা সবাই একবার মেঘের স্পর্শ নিই আমাদের এই যাত্রাপথে। আমরা পৌঁছে গেছি ডবল ডেকার ব্রিজ যাওয়া যে ট্রেকিং রুট সেই জায়গায়। আর ট্রেকিংয়ের জন্য যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এরকম লাঠি। এ রেন্ট কা হ্যাঁ না, এগুলো ভাড়া পাওয়া যাচ্ছে এখানে। এর রেন্ট হচ্ছে 20 টাকা। মানে এক হাতে এরকম ক্যামেরা ধরবো, এক হাতে লাঠি নেবো, দুটো হাতে এঙ্গেজ করে রাখবো। আর সেই সাথে সাইডে একটা ছোট্ট ব্যাগ নিচ্ছি যেখানে ড্রোন আর কিছু ইলেকট্রনিক্স জিনিসপত্র আছে যেগুলো আমার ওখানে গিয়ে কাজে লাগবে। পাওয়ার ব্যাংক, টাওয়ার ব্যাংক আছে, জলের বোতল, ছাতা, টুপি, সানগ্লাস, এই আর কি। আর রাস্তায় দেখবো কি টুকটাক পাওয়া যায়। ফার্স্ট টাইম আমার, আমিও অভিজ্ঞতা অর্জন করবো, আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করবো। গাড়ি পার্কিং তার জন্য হচ্ছে 60 টাকা। এখানেও টুকটাক দোকান টোকান রয়েছে যেখান থেকে আপনারা ফল, কিছু স্ন্যাক্স, চকলেটস, জলের বোতল এগুলো নিয়ে নিতে পারবেন। 3500 নামতে হবে, 3500 উঠতে আসতে হবে, টোটাল 7000। ডবল ডেকার ব্রিজ, সিঙ্গেল ডেকার ব্রিজ আর হচ্ছে রেনবো ওয়াটারফলস। এখানে কিন্তু গাইড চার্জেস লেখাই আছে, রেট ফর লোকাল গাইড
700 টাকা ফর লংগেস্ট ডেকার ব্রিজ অ্যান্ড ডবল ডেকার ব্রিজ, আর 1000 টাকা হচ্ছে রেনবো ফলস যাওয়ার জন্য। শুরু হলো আমাদের পথ চলা, সময় সকাল 9:31। দেখবো যখন আমরা ফিরে আসবো তখন কত সময় লাগে। এবার ট্রেকিং পথে ওঠা, সিঁড়ি দিয়ে ওঠার মধ্যে একটু পার্থক্য রয়েছে, কারণ এখানে সবসময় চোখ নিচের দিকে রাখতে হবে, সামনে তাকালে হবে না, কারণ একটা স্টেপ যদি এদিকে হয়ে যায় হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিঁড়িতে হোঁচট না খেলেও শুরুতে হোঁচট খেলাম। সমস্যা রাস্তা চেনা। এখানে রাস্তা একটু কনফিউজ হয়ে যাচ্ছে, কারণ রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে, উপরে একটা নিচে একটা। তো স্থানীয় জনকে জিজ্ঞেস করছি, তো বলছে যে গাইড তো নিতেই হবে, গাইড নিন, নাহলে রাস্তা হারাবে হ্যান ত্যান। একা বেঁকা পথ, এদিকে রাস্তা ওদিকে রাস্তা, এখন যে কোথা দিয়ে গিয়ে কোথায় পৌঁছে ওরকম একটা ব্যাপার। আর ওদের দেখা মিলেছে, এটা একদিক থেকে ভালো, বৃষ্টি হলেই চাপ হয়ে যেত। এই দিকে একটা রাস্তা চলে গেছে, আবার সোজা একটা রাস্তা গেছে। আর যদি পথ হারিয়েও ফেলি, ধরুন পথ খুঁজে পাচ্ছি না, কোথা দিয়ে যাবো না যাবো বুঝতে পারছি না, একটা উপায় আছে, ড্রোন আছে, ড্রোনকে এখান থেকে উড়িয়ে দেবো। ওটা যদি মোটামুটি উপরে উঠে যায় তাহলে আমি রাস্তা ঠিক বুঝে নেবো যে কোথায় আছে। বিভূতিভূষণ যখন চাঁদের পাহাড় লিখেছিল তখন যদি ড্রোন সিস্টেম থাকতো তাহলে শঙ্করকে তো কষ্ট করতে হতো না। এই দোকানে ফ্রুটি, ম্যাগি, বিস্কুট, জলের বোতল সবই বিক্রি হচ্ছে, মাউন্টেন ডিউ। আর সামনে এরকম বসারও জায়গা রয়েছে রেস্ট নেওয়ার জন্য। সুন্দরবনে গিয়ে যা যা খাওয়া দাওয়া করেছিলাম, 2 রাত্রি 3 দিন ইলিশ উৎসবে যে 2 কেজি 300 জন বাড়ি এসেছিলাম, আজ এই 3500 যাওয়া 3500 ওঠা, এই নামা হাঁটা করে আজকে আমি ওই অতিরিক্ত ওজন জড়িয়ে ফেলবো। সিঁড়িটাই সমস্যাকর, মানে নিচের দিকে তাকিয়ে হাঁটতে হচ্ছে, আমি যে সামনের দিকে তাকিয়ে ফ্লুয়েন্টলি কথা বলবো সেটা আর বলতে পারছি না। দূর থেকে না নদীর আওয়াজ ভেসে আসছে, যত কাছে যাব তত এই নদীর আওয়াজটা যদি স্পষ্ট হয় তাহলে ধরে নিতে হবে যে আমরা ঠিক পথেই আছি। আমাদের ড্রাইভার সাহেব প্রদীপ দা টোটাল এস্টিমেট দিচ্ছে 5 ঘন্টার, মানে নিচে যাওয়া, সব কিছু দেখা, সিঙ্গেল ব্রিজ, ডবল ব্রিজ, রেনবো ওয়াটারফল সব কিছু দেখে 5 ঘন্টার এস্টিমেট দিয়েছে। 450 ফির थोड़ा ज़्यादा है उससे, ज़्यादा है। 1000 से ज़्यादा है। জিজ্ঞেস করতে ভালো লাগে, মানুষের শান্তি। যদি বলে অনেক দূর তখন মনে হবে চলি, আর যদি মানে কাছে, আরে এই তো চলে এসেছি ভাই। আপনারা যে ফার্স্ট ভিডিওটা দেখছেন এটা টাইম ল্যাপস দেখছেন, যে কীরকম লাগে। এখানে পুরো ভিডিও শ্যুট করলে রাস্তাটা মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আমি একটা তারই সংক্ষিপ্তকার আর কি দেখাচ্ছি আপনাদেরকে যে জায়গাটা কীরকম। যদিও হাঁটা বেশিক্ষণ হয়নি, নামা বেশিক্ষণ হয়নি, যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে না হাঁটুতে সাংঘাতিক প্রেশার পড়ছে। আমাদের শরীরের যতটা ওজন থাকা উচিত আমাদের হাইট অনুযায়ী, যদি ওজন বেশি থাকে না আমাদের প্রেশারটা না হাঁটুর উপরে পড়ে, 2 পায়ের উপরে। মানে এইসব ট্রেক করার ক্ষেত্রে, এইসব জায়গায় আসার ক্ষেত্রে মানে পায়ের এক্সারসাইজ যারা করে রাখবে না এবং যারা একটু হাঁটাচলা প্রতিদিন করবে তাদের জন্য খুব উপকার হবে। এই যে হাঁটু না থরথর করে কাঁপছে আর দরদর করে ঘামছি। রোদটা ডিরেক্টলি লাগছে না এখন, কারণ যেহেতু চারিদিকে প্রচুর গাছগাছালি আছে, বাট যখন মাঝে মধ্যে রোদ লাগছে না বিরাট তেজ। ভাবছিলাম ব্যাপারটা প্রথম আরে 3500 সিঁড়ি কোনো ব্যাপার না, হয়ে যাবে, ব্যাপারটা অতটাও সোজা নয়। আর নামছি ঠিকই আছে, ওঠার সময় বুঝতে পারছি এ কী হবে। দূর পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল সব মানুষজন। এখানে এসে রাস্তার জঙ্গলের মধ্যে দেখুন 2টো ভাগে ভাগ হয়েছে, একটা নেমে গেছে একটা এইদিকে। কোনো জনমানবের দেখাও তো নেই যে কাউকে জিজ্ঞেস করবো। দূর তাক ম্যায় और मेरी तन्हाई। মনে হচ্ছে সিঁড়ির পথ শেষ হয়ে আসছে, নিচে একটা সমান রাস্তা আর কিছু ঘরবাড়ি দেখতে পাচ্ছে। আমি শুধু ভাবছি যারা এখানকার বাসিন্দা তারা কি প্রতিদিন এইভাবেই হেঁটে হেঁটে উপরে উঠে আর নামে? অনেককে দেখছি উঠছে উপরে হেঁটে হেঁটে, তারা তো ট্যুরিস্ট নয়, তারা তো লোকাল লোক। লংগেস্ট সিঙ্গেল ডেকার ব্রিজ, 3 মিনিটস অনলি। সিঁড়ি ধরে নেমে এলাম এত উঁচু থেকে। এরপরে কিন্তু এরকম জনবসতি রয়েছে, দোকানপাট রয়েছে, জনমানবের দেখা পাচ্ছি, এবং এখান থেকে রাস্তা কিন্তু খুব একটা কঠিন বলে মনে হচ্ছে না, সিম্পল রাস্তা হবে। সময় সকাল 10:10। এখানে একটা দোকানে বসলাম, এখান থেকে নিলাম হচ্ছে এরকম লেমন জুস। এটা দাম নিল হচ্ছে এখানে 60 টাকা। এক্সপায়ারি ডেট হচ্ছে 24 সাল। চাপ নেই, ভাবলাম এক্সপায়ারি মালকে আমি না এক্সপায়ার হয়ে যাই। এই চড়াই উতরাই সিঁড়ি দেখে যেসব ব্যাচেলার ছেলেপুলে ভয় পাচ্ছ তাদের জন্য বলবো, চড়তে প্রেমের সিঁড়ি তুমি একদিন পৌঁছাবে বিয়ের পিঁড়ি। সুতরাং সিঁড়ি দেখে পেও না ভয়, তোমার প্রেমিকা তোমার অপেক্ষায়। সময় সকাল 10:30, শেখর চলে এসছে। এবার চলুন যাওয়া যাক সবাই মিলে সিঙ্গেল ডেকার রুট ব্রিজ দেখতে। টিকিট কাউন্টার, ভিডিও ক্যামেরা অথবা গোপ্রোর জন্য হচ্ছে 100 টাকা। পথ যতই কমে আসছিল ততই স্পষ্ট হচ্ছিল প্রবাহমান একটা নদীর জলধারার আওয়াজ। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে তো রাস্তায় নেই কোনো, কোন দিকে যাবো? এদিকে তো লোকজন দেখতে পাচ্ছি না, রাস্তা এখানে 2-3 ভাগে ভাগ হয়ে গেছে, কোনটা যে রাস্তা বুঝতে পারছি না। এদিকে দেখুন হালকা করে একটা তীর চিহ্ন করা আছে, ঘষা তীর চিহ্ন, মানে বোঝা যাবে না প্রায়। হ্যাঁ দেখুন রুট কথাটা বুঝতে পারছি, এরকম ঘষা একটা দাগ করা আছে। কেন জানি না মনে হলো
পথ নির্দেশগুলোকে ইচ্ছাকৃতভাবে সরিয়ে দেওয়া হয়েছে যাতে ট্যুরিস্টরা গাইডের সাহায্য নিতে বাধ্য হয়। যারা আপনারা ভিডিও দেখছেন আগামী দিনে আসবেন, তাদের কাছে আশা করছি যে এই রুটটা একদম ক্লিয়ার হয়ে যাবে। অবশেষে মিলল দেখা বহু প্রতীক্ষিত সেই লিভিং ব্রিজের। এই দেখুন গাছগুলো কীভাবে হয়েছে, সত্যি প্রকৃতির কি অদ্ভুত সৃষ্টি ভবন। এইরকম সব গাছের ঝুড়ি ওই গাছ থেকে এসে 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 ওই গাছে গিয়েছে, আর সেই ঝুড়ির ওপর দিয়ে তৈরি হয়েছে একটা ব্রিজ। শুধু ব্রিজই নয়, মানে এরকমও ব্রিজ যে মানুষের ভার নিয়ে নিতে পারে, কারণ ব্রিজের ওপরে কিন্তু কিছু হাঁটার জন্য আর কি, যাতে গ্যাপ না থাকে তার জন্য এরকম কাঠের সমস্ত এগুলো করা খাওয়া আছে। আর নিচে তো খরস্রোতা নদী, আর সেই সাথে বড় বড় পাথর আছে, মানে পড়ে গেলে রাম নাম সত্য। আর ব্রিজ রীতিমতো কাঁপছে। লিভিং রুট ব্রিজ রাবার গাছের শিকড় থেকে তৈরি হয়, যা ফিকাস ইলাস্টিকা গাছ নামেও পরিচিত। একটা রুট ব্রিজ 100 ফিট বা তার বেশি লম্বা হতে সময় নেয় 10 থেকে 15 বছর। গাছের শিকড়গুলোর স্থায়িত্বকাল প্রায় 500 বছর। মেঘালয়ের লিভিং রুট ব্রিজগুলির মধ্যে অন্যতম চেরাপুঞ্জি ডবল ডেকার রুট ব্রিজ, সিঙ্গেল ডেকার রুট ব্রিজ। এই লিভিং রুট ব্রিজ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ দ্বারাও স্বীকৃত। কিছুটা কৌতূহলী হয়েই গাছের ডালপালা কাটিয়ে কাটিয়ে ব্রিজের নিচে পৌঁছে গেলাম। চলে এসছি এই জায়গায়। যারা চাইবেন তারা কিন্তু এই জায়গাটা আসতে পারেন, নদীর সামনে যেতে পারেন, নদীর জলকে স্পর্শ করতে পারেন, আর এখান থেকে এই যে পুরো ব্রিজটার কিন্তু একটা ছবি ভালো তোলা যাবে। হ্যাঁ রে, মাকড়সার জাল প্লাস স্পাইডারম্যান হয়ে যাবো মনে হচ্ছে আমি। এ বাবা রে, মৌমাছি রয়েছে এখানে আবার। 69 এজ, 69 বছর বয়স, একা এসছেন এই লিভিং ব্রিজে এই পথ ট্রেকিং করে। উনি বেঙ্গালুরু থেকে এসছেন, তার ব্যাপার হয়ে গেছে উনি ওনার ফোনটা গাড়িতে ভুলে গেছেন। তা আমি ওনার অনেকগুলো ফটো তুলে দিলাম এবং বললাম যে আমি যখন উপরে যাব, যখন পার্কিং এরিয়াতে যাব, নেটওয়ার্ক চলে আসবে, তখন ওনার সব ছবিগুলো পাঠিয়ে দেবো। থ্যাংক ইউ, বেস্ট অফ লাক স্যার। লেমন জুস, এরকম বাঁশের গ্লাস। এখানে খানিকক্ষণ রেস্ট নিলাম, লেমন জুস খেলাম, জলের বোতল কিনলাম। এখানে জলের বোতলের দাম হলো 40 টাকা। আর সেই সাথে জুতো টুতো চেক করলাম, মোজা টোজা খুলে কোথাও যোগ বা কিছু ঢুকেছে কিনা। বর্ষাকাল তো, আর চারিদিকে জঙ্গল তো, নানা রকম পিঁপড়ে ফিপড়ে বিষাক্ত প্রাণী কিছু না কিছু থাকতে পারে এখানে। এবার আমরা যাবো হচ্ছে এই দিকে, অর্থাৎ ডাবল ডেকারের দিকে। আর এখন সময় হচ্ছে 11:16। দেখবো যখন আমরা ডাবল ডেকার পৌঁছাচ্ছি তখন কতটা সময় লাগে ওখানে পৌঁছাতে, আর সেই সাথে এখানকার রাস্তাঘাট কীরকম। লেটস স্টার্ট। যখন আমরা প্রথম থেকে নামছিলাম উপর থেকে, সেগুলো যেমন খাড়া খাড়া সিঁড়ি ছিল, এগুলো কিন্তু ঠিকঠাক। এবং একটা সিঁড়ির সাথে কিন্তু দেখুন একটা সিঁড়ি কিন্তু ভালো গ্যাপ আছে। নামাটা যতটাই সোজা, ওটা ততটাই কঠিন, সেটা চরিত্র হোক কিংবা সিঁড়ি। এখানে এসেও রাস্তা দুভাগে ভাগ হয়ে গেছে, একটা চলে যাচ্ছে এদিকে আর একটা চলে যাচ্ছে এদিকে। মনে হচ্ছে এটাই হবে, বাট এখানে কোথাও তো সাইনবোর্ড দেখছি না, কোনো পথ নির্দেশিকা দেখছি না যে এই পথে যেতে হবে। নদীর আওয়াজ আসছে, মানে আমার কাছে এই নদীর যে জলের আওয়াজটা নেই হচ্ছে আর কি পথ নির্দেশক। কারণ এই রাস্তা তো নদীর ধারে শেষ হবে, আর নদীর ওপরেই রয়েছে ব্রিজ। একটা ব্রিজ আছে, বাট এটা মানে লিভিং ব্রিজ নয়, এটা তারের ব্রিজ। একটা মানুষ যদি থেকে আসে মানে দুটো মানুষ পাশাপাশি জায়গায় যাওয়ার গ্যাপ নেই। আর এইটুকু সাপোর্ট, 1 2 3 4 5 6 7খানা তারের সাপোর্ট, আর ব্রিজ রীতিমতো এরকম একটা দুলছে। ওই ব্রিজটা যে পার করলাম না, ওটা ছিল একটা পাহাড়। একটা পাহাড় পার করে আমরা এলাম আরেকটা পাহাড়ে। আর এদিকে জনমানবের কোনো দেখাই নেই, দূর দূর পর্যন্ত এরকম নির্জন রাস্তা। আবারও একটা ব্রিজ, এই নদীটা পার করে আবার ওপারে যেতে হবে। ওপারে গিয়ে না জানি কতটা পথ চলতে হবে, তারপরে হয়তো পৌঁছাবো ডবল ডেকার ব্রিজে।
ব্রিজ পার করে এসেও আত্মা শান্তি হবে না, আবার ওই উপরে উঠতে হবে চড়াই পথ। দেখা পাইছি বহু প্রতীক্ষা শেষে, সামনে রয়েছে ডাবল ডেকার। এখানে টিকিট চার্জেস হচ্ছে 50 টাকা পার হেড, বাচ্চাদের 20 টাকা, ক্যামেরা গোপ্রো 100 টাকা, ভিডিও ক্যামেরা 200 টাকা। বেলা 12টা বাজে 3 মিনিট আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত এবং আপনাদের সবার কাঙ্ক্ষিত যারা এতক্ষণ ধরে ব্লগ দেখছিলেন আমার সঙ্গে ছিলেন। এই হচ্ছে ডবল ডেকার লিভিং ব্রিজ। ডবল ডেকার এই জন্যই কারণ এই ওপরেও একটা ব্রিজ আছে, নিচেও একটা ব্রিজ আছে, কিন্তু কেন জানি না মনে হচ্ছে সিঙ্গেল ডেকার ব্রিজে অ্যাডভেঞ্চার বেশি ছিল। এখানে কিন্তু সেই লেভেলের অ্যাডভেঞ্চার পাচ্ছি না। ওখানে বেশ ফাঁকা ফাঁকা ছিল, নেচার ব্যাপার ছিল। এখানে চারদিকে দোকানপাট, ওইদিকে সমস্ত ভক্তগণ স্নান করছে, মানে এত পরিশ্রম করার পরে ওখানে স্নান করার আলাদা একটা মজাই আছে। এটা হচ্ছে একটা ব্রিজ, নিচে একটা ব্রিজ, এই জন্য এই জায়গার নাম হচ্ছে ডবল ডেকার রুট ব্রিজ। শারীরিক প্রতিবন্ধতার কারণে বা কোনো সমস্যার কারণে যারা কোনোদিন এখানে আসতে পারবেন না, আসতে পারেননি, আজ তাদের আর হয়তো কোনো আফসোস থাকলো না, কারণ আমার সাথে সাথে কিন্তু আপনারাও এখানে উপস্থিত এবং আমি নিশ্চিন্ত যে আপনারাও হয়তো কোথাও এখন আপনাদের ঘাম মুছছেন। আমি কোনোদিন ফিশ স্পা করাইনি, কিন্তু আজকে এই জায়গায় এসে ন্যাচারাল ফিশ স্পায়ের সাক্ষী হচ্ছি। এখানে পা ডুবে বসে আছি আর প্রচুর মাছ এসে পা ঠুকরে ঠুকরে খাচ্ছে, সুস্থুরি লাগছে। এত সুন্দর এই জায়গাটা নেই যে এত পরিশ্রম করে কষ্ট করে এলাম, কোথাও গিয়ে যেন মনে হলো যে কষ্টের লাঘব বলে এখানে এসে। তবে যারা এতটা কষ্ট করে এতটা ট্রেক করে এখানে আসছেন তারা অবশ্যই কিন্তু ড্রেস নিয়ে আসবেন। ড্রেস চেঞ্জ করার জায়গাও রয়েছে, ড্রেস চেঞ্জ করে একদম এরকম জলে নেমে পড়ুন এই নেচারের আনন্দ নিতে, কারণ জল খুব বেশি ঠান্ডা নয়, জলটা একদম ঠিকঠাক এবং ব্যাপক আরাম পাবেন, ব্যাপক আরাম। টি শার্ট, টাওয়েল, শর্টস এখানে ভাড়াও পাওয়া যায় স্নান করার জন্য। এখানে অনেকটা সময় কাটালাম, ফিশ স্পা করলাম, নেচারের আনন্দ নিলাম। এবার এখান থেকে পরবর্তী পরিকল্পনা ছিল হচ্ছে এখান থেকে রেনবো ফলস যাবো। এখান থেকে ট্রেকিং রুট মোটামুটি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো সময় লাগবে যেতে, আবার আসতে ওরকমই সময় লাগবে। কিন্তু সমস্যা হচ্ছে যে যাওয়ার কোনো লোক পাচ্ছি না। এখানে যতজন পর্যটক আছে সবাইকে জিজ্ঞেস করছি আপনারা রেনবো ফলস যাবেন, বলছে না, কোনো গাইডও কেউ যাচ্ছে না। এবারে একা একা মানে আমরা দুজন চলে যাবো এতটা দূরে, কোথায় জঙ্গলের মধ্যে হারিয়ে যাবো, ফিরে আসতে পারবো কিনা সেটা টেনশন হয়ে যাচ্ছে। এবং টাইমে তো ফিরেও আসতে হবে, কারণ আমাদের তো আবার গাড়ি আছে ওপরে। যদি ভাগ্য চায়, যদি নিয়তি চায়, তাহলে যাবো রেনবো ওয়াটারফলস, নাহলে যাবো না। হেড পড়লে যাবো আর টেল পড়লে যাবো না, দেখা যাক কী হচ্ছে। টেল তার মানে নিয়তিও চায় না, মানে ভাগ্যও চায় না যে আমরা যাই। এইটা হচ্ছে রেনবো ওয়াটারফলস। এটা হচ্ছে ডিসেম্বরে ছবি বলে, ওই সময় আসলে পাওয়া যাবে ভালো, এখন পাওয়া যাবে না। এই যে ওয়াটারফলস এখানে এরকম রামধনু রং ধারণ করে, এরই নাম হচ্ছে রেনবো ওয়াটারফলস। এই যে এরা দুজন গিয়েছিল রেনবো ওয়াটারফলস দেখতে, জিজ্ঞেস করলাম রেনবো মিলা, বললো নেই মিলা, শুধু ফলস আছে। স্থানীয় দোকান থেকে গরম গরম ম্যাগি খেয়ে আরও কিছুটা সময় সেখানে কাটিয়ে প্রস্তুতি নিলাম ফিরে আসার। ম্যাগি খেয়ে আবার ছুটতে হবে। সময় বেলা 1:39 শুরু হলো আমাদের এখান থেকে পথ চলা। যে পথ ধরে আমরা এসেছিলাম সেই পথ ধরেই আবারও ফিরতে হবে। ডবল ডেকার ব্রিজ, টাটা লিভিং রুট ব্রিজের আরও শ্রীবৃদ্ধি হোক, আরও বড় হোক গাছ, এটাই প্রার্থনা। বলেছিলাম নামার সময় তরতরে নেমে গেছি, ওঠার সময় এই যে এরকম সিঁড়ি, খাড়াই সিঁড়ি, আর সেই সাথে ঘাম হচ্ছে। সেই জায়গাটা যে পৌঁছালাম যেখান থেকে সিঙ্গেল রুট আর ডবল রুট ভাগ হয়। এবার আসল চড়াই, ওই খাড়াই বেয়ে বেয়ে উঠতে হচ্ছে। এইবার লাঠিটা কাজে আসছে, আর ঘামগুলো এসে চোখে পড়ছে, তো চোখ জ্বলছে চরম, বিশাল কষ্ট। ওই যে সবুজ বিল্ডিং বাড়িগুলো দেখা যাচ্ছে, ওইখান থেকে এলাম, জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা দিয়ে এলাম। গরম খুব আছে আজকে, বৃষ্টি হচ্ছে না তো, মেঘ আছে আকাশে, খুব গরম, আর শরীর থেকে প্রচুর ঘাম বেরিয়ে যাচ্ছে। শরীর ঠান্ডা হচ্ছে, একটু কষ্ট হচ্ছে। আর যখন হাঁটছি তখন তো অতটা গরম লাগছে না, কিন্তু যখন কোথাও বসছি না, তখন যে শরীর ফেটে এখানে ঘাম বেরিয়ে আসছে। 9:30 শুরু করেছিলাম, এখন 3:30, 6 ঘন্টা। প্রদীপদা বলেছিল 5 ঘন্টা। ওখানে ডবল রুট ব্রিজে অনেকক্ষণ বসেছিলাম, 1 ঘন্টার বেশি, না হলে 5 ঘন্টা হয়তো। আর চলছে না শরীর। আচ্ছা, এখানে একটা ইনফো আপনাদেরকে দিয়ে দিই। এই যে লিভিং রুট ব্রিজ, এটা কিন্তু প্রত্যেক রবিবার বন্ধ থাকে, সোম থেকে শনি খোলা, কিন্তু বিকাল 5টার পরে বন্ধ হয়ে যায়। সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটা হচ্ছে খোলা থাকে। বিকেল 5:06 আমরা পৌঁছে গেলাম চেরাপুঞ্জির বিখ্যাত মৌসমাই কেভের কাছে। ভেবেছিলাম যে আজকে এত ক্লান্ত, ঘুমিয়ে পড়েছিলাম, আজকে আর শরীর চলছে না, হোটেলে গিয়ে চিৎপটাং হয়ে ঘুমাই। তো
তো প্রদীপদা বলছে না ঘুমালে হবে না, আজকে এটা করে নিন, কারণ কালকে আরও আমাদের প্রোগ্রাম আছে। অ্যাকচুয়ালি আমাদের মেঘালয়ে না মানে আমরা প্রচুর জায়গা কভার করব, আর সব জায়গাতে কিছু কিছু ট্রেকিং আছে, আর এইভাবেই আমরা এটাকে সাজাচ্ছি বা এইভাবেই কভার করার চেষ্টা করছি আগামী দিনগুলোতে, যাতে আপনাদেরকে অনেকগুলো জায়গা দেখাতে পারি। তো সেই জন্যই আর কি আমাদের এই পরিশ্রম, আর আপনারা সঙ্গে থাকলে আমাদের পরিশ্রম সার্থক। চলুন দেখে নেওয়া যাক মস্কমাই কেভ আমার সাথে। 70 20 আর ইয়ে भी 20 এক দিজিয়ে 20 টাকা করে এখানে তরমুজ, আর এই রয়েছে আম, এখানে এরকম আম এখানে হচ্ছে 50 টাকা। কী আম কে জানে, মিষ্টি আছে আমটা ভালো, ল্যাংড়া। সবই যখন হলো তাহলে কলাই বাগানে বাদ থাকবে। এক পিসের দাম 15 টাকা। আচ্ছা, এখানে টিকিট কাউন্টারে টিকিট রয়েছে, এখানে টিকিট হচ্ছে পার পার্সন 30 টাকা, আর 10 বছরের নিচে যারা বাচ্চা রয়েছে তাদের জন্য হচ্ছে 10 টাকা। কে যেন আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছে, আমি স্টোরি দিয়েছিলাম এরকম ট্রেক করেছি, তাহলে দাদা তোমার এনার্জি এখন কতটা আছে? আলাম ভাই এনার্জি এখন এতটাও আছে, যদি এখন বলে যে টিকিট কনফার্ম করে দিচ্ছি জানলার ধারে সিট, তুই ভাই ডিব্রুগড় থেকে কন্যাকুমারী 78 ঘন্টা ট্রেন জার্নি করে নাও, আমি করে নেবো, এনার্জি এখন এতটাও আছে। বাই দ্য ওয়ে, যারা আপনারা আমাকে ইনস্টাগ্রামে এখন ফলো করেননি, লিঙ্ক দিয়ে দিলাম ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই সাথে ইনস্টাগ্রামের আমার কী নাম অ্যাকাউন্ট আছে সেটাও দিয়ে দিলাম স্ক্রিনে, ফলো করে নিন, আপডেট পেয়ে যাবেন। চলে আসুন আমার সাথে। আর একটু সাবধানে আসতে হবে, কারণ এখন ওখানে টিপটিপ করে জল পড়ছে, পাথর তো পিছল হয়ে আছে। সামনে যে প্যাসেজটা রয়েছে না, এরকম পাথরের যে ফাঁকটা ভীষণ ছোট, ওখানে আমি ঢুকবো কিনা সেটা হচ্ছে প্রশ্ন। কেন মোটা হয়েছিলিস? मर गया रे। এই জায়গাটা পিছল আছে, খুব সাবধানে নামতে হবে। সবাই বলছে আর কতক্ষণ, বাবারে বাবা টুরিস্ট কিছু এসছে এখানে, ওরে বাবারে চিৎকারে বেশি ভয় আমার পাথরের থেকেও। গুতো খেয়েছো, এটা আশীর্বাদ পেয়েছো। চেরাপুঞ্জি থেকে মাত্র 4 কিলোমিটার দূরে মসমাই কেভ হল লাইমস্টোন বা চুনা পাথরের গুহা এবং একই সাথে মেঘালয়ের বিখ্যাত টুরিস্ট অ্যাট্রাকশনগুলির মধ্যে অন্যতম। দীর্ঘ গুহাপথের মাত্র 150 মিটারই পর্যটকদের জন্য খোলা। গুহার ছাদ থেকে অবিরাম জলের ফোঁটা এবং একই সাথে গুহার ভেতরে স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইটের অসংখ্য রূপ দেখতে পাওয়া যায়। এর কি কোনো শেষ নাই নাকি? একটার পর একটা তো আমরা মানে অ্যাডভেঞ্চার পার করেই যাচ্ছি। ধরবো সাবধানে। গুহার পথ থেকে আর কি ফাইনালি গুহা মুখ দেখতে পেয়েছি। ফাইনালি দেখা কমপ্লিট হলো মসমাই কেভ। যারা একটু স্বাস্থ্যবান মানুষ, আমার মতো মোটু সোটু মানুষ, তারা একটু ধীরে সুস্থে আর কি ভেতরে চলাচল করবেন, ভয়টয় পাবেন না, হয়ে যাবে। এইদিকে আরও একটা কেভ রয়েছে, সেকেন্ড মসমাই কেভ, এই রাস্তাতে। একটা মসমাই কেভ দেখে যদি মনের শান্তি না হয়, যদি মনে হয় যে আরেকটু থ্রিলিং দরকার, আরেকটু অ্যাডভেঞ্চার দরকার, একটু ভয় দরকার, আর একটু শিহরণ দরকার, তাহলে সেকেন্ড মসমাই কেভ রয়েছে, সেখানে আসতে পারেন। আর টিকিট রয়েছে পার পার্সন 20 টাকা। লোকজনের তো দেখা সাক্ষাৎ নেই, আমরা দুজনই রয়েছি। আর এই হচ্ছে গুহার এন্ট্রি। সন্ধে হয়ে আসছে, এরকম ঘন জঙ্গল, তার মধ্যে একটা অন্ধকারাচ্ছন্ন গুহাতে আমি যেতে যাচ্ছি। ভাবুন কীরকম রোমাঞ্চ হয়। এ তো মনে হচ্ছে আরো সরু গুফা। এদিকে এদিকে নাকি, দেখি দিকটা কি আছে। এই দিকটা মনে হয় বন্ধ, অন্ধকার। ফ্ল্যাশ অন করে দাও। গুফাতে আমরা ঢুকেছি, আমরা দুজন ছাড়া আপাতত কেউ নেই। এই দিকটা মনে হয় বন্ধ, অন্ধকার, কোনো সাড়া শব্দ নেই, শুধু বাইরে থেকে কিচিরমিচির পাখির ডাক আর মাঝে মধ্যে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে।
এইদিকে একটা জায়গা আছে, হালকা লাইট দেখতে পাচ্ছি, এটাই হবে। আচ্ছা বাদুর নেই, সাপ নাকি রে ভাই? না না সাপ নয়। আরে এর মধ্যে হচ্ছে চামচিকে ঢুকে গেছে। লাইট দাও, লাইট দাও। যাক লাইট রয়েছে। এই চামচিকা, আমার সে মনে পড়ে গেল গল্প বাদুর বিভীষিকা। বাপরে, হ্যাঁ ঠান্ডা হাওয়া ভিতরে প্রচুর। আমার একটাই ভয় এখানে, যে কারেন্ট যদি চলে যায় তাহলে আমি কি করে সার্ভাইভ করব। তারপর এখানে পিছল, আরে বাপরে, হাঁটার জন্য এরকম রাস্তা সেলি তো নড়বড়ে মাল মনে হচ্ছে। এবার দেখুন এখান দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে এদিকে। ধরবো ক্যামেরা দাও, পারবে তো? কি লেভেলের অ্যাডভেঞ্চার ভাই। এদিকে একটা গুহা আছে, বাট আমার মনে হয় না যে এই গুহাতে যাওয়ার ব্যাপার আছে, অন্ধকার আছে। আছে রাস্তা, এদিক দিয়ে রাস্তা আছে। যদি আমরা এখানে আটকে পড়ি, কেউ কোনো জানতেই পারবে না যে গুহার ভিতরে কারা আছে। এখানেই থেকেই মরে যাবো। ও আবার পিঠে লাগলো। আবার পিঠে খোঁজা গেল, মানে কেটে গেছে। ও ধার পাথর লাগলো মাথায়। দাঁড়িয়ে ধরছি ক্যামেরা। সাঁকো ভেঙে না পড়ে যাই, তাহলে ফেসে যাব। গুহার ভেতরে ঠান্ডা, তাও দরদর করে ঘামছি। এইরকম নিচু হয়ে যেতে হবে, না হলে পৌঁছানো মুশকিল। সামনে মনে হচ্ছে আলোর দেখা পাচ্ছি, কিন্তু আলো তো নয়। সেটা তো বুঝতে পারছি না। বের হওয়া যাবে কি? হ্যাঁ হ্যাঁ বের হওয়া যাবে। আলো দেখা যাচ্ছে কি? হ্যাঁ না আলো দেখা যাচ্ছে। হ্যাঁ আলো দেখা পেয়েছি। মানে তোমার বাইরের আলো? হ্যাঁ মনে হচ্ছে। এই গড়বড়ে পড়লে আর ফিরে আসবো না। দর দর করে ঘামছি। এখান দিয়ে রাস্তা বেরোনোর, বাট ভীষণ পিছলা। এবার কথা হচ্ছে যে মাথা ঘুরছে। আজকের গল্প এই পর্যন্তই। এর পরের ঘটনাগুলো বিশেষ মনে নেই, কিভাবে হোটেলে ফিরলাম আর আমার সাথে কী কী হয়েছিল। যদি মনে পড়ে যায় তার স্মৃতিচারণ করব পরের পর্বে।